ভিউয়ার্স এটি 8 ইঞ্চি সিলিং লাইটের একটি প্যানেল। এটির ওয়াট হচ্ছে, দেখুন এখানে পিছনে লেখা আছে, ওয়াট হচ্ছে 18 ওয়াট। এই 18 ওয়াটের প্যানেলটি নষ্ট। এখানে এই প্যানেলের চারপাশে কিন্তু এলইডি লেস থাকে। বেশ কিছু এলইডি নষ্ট হওয়ায় আমি এখন এই লেসটি পরিবর্তন করব। এজন্য আমি একটি এলইডি টিউবলাইট থেকে এই এলইডি স্ট্রিপটি বের করে নিয়েছি। এগুলি আপনারা খুব সহজেই ইলেকট্রনিক্স পার্টসের দোকানে পেয়ে যাবেন। এই টিউবলাইটের স্ট্রিপটি খুব সহজে বাঁকানো যায় বিধায় আমি এটিকে এই সিলিং লাইটের প্যানেলের মধ্যে ব্যবহার করব। যাই হোক ভিউয়ার্স, এখন আমি পুরাতন লেসগুলি এই প্যানেল থেকে খুলে নিচ্ছি। এটা দেখুন, এটা হচ্ছে এই প্যানেলটির ড্রাইভার সার্কিট। এই সার্কিটটি কিন্তু ভালো আছে, তাই আমি এটি খুলে দেখাচ্ছি না। এছাড়া এই জ্যাকটির মধ্য দিয়ে ডিসি আউটপুট বের হয় এবং এই জ্যাকটি কিন্তু প্যানেলের সাথে লাগানো থাকে। তো এটি আমি চেক করেছি বিধায় আমি খুলে রেখেছি, যেহেতু আমি লেসগুলি পরিবর্তন করব। তো ভিউয়ার্স, এখন আমি এই প্যানেলটি ওপেন করব। এই জন্য প্যানেলের স্ক্রুগুলি আমাকে আগে খুলে নিতে হবে। তো আমি প্যানেলের স্ক্রুগুলি খুলে আমি আসতেছি। দেখুন আমি কভারটি খুলে নিয়েছি। এই যে এখানে দেখুন, এগুলি হচ্ছে এলইডি লেস। তো এই লেসগুলি নষ্ট বিধায় আমি এগুলি খুলে নিচ্ছি। দেখুন এগুলি গাম দিয়ে লাগানো থাকে, তো এগুলি টেনে টেনে খুলে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি লেসগুলি খুলে নিয়েছি। এখন আমি এই এলইডি স্ট্রিপটি লাগাবো। এটি লাগানোর পূর্বে অবশ্যই এই জ্যাকটি লাগাতে হবে। এই জ্যাকটির মাধ্যমে এই ড্রাইভার সার্কিট থেকে এলইডিগুলিতে ভোল্টেজ ইনপুট হবে। তো আমি এখন এটি লাগিয়ে দিচ্ছি। এটি সোল্ডারিং করার সময় অবশ্যই নেগেটিভ এবং পজিটিভ দেখে সোল্ডারিং করবেন। যদি উল্টা কানেকশান হয় তাহলে এলইডিগুলি জ্বলবে না। তো ভিউয়ার্স, এখন আমি এটি কানেকশান করে নিয়েছি। এখন এই এলইডি স্ট্রিপটি আমি এই প্যানেলটির মধ্যে বসাবো, যেখানে আগে এই লেসগুলি ছিল। তো এই জন্য আমাকে অবশ্যই গাম ব্যবহার করতে হবে, আইকা গাম। তা আপনারা অবশ্যই গাম ব্যবহার করবেন, তাহলে এটি এই প্যানেলের মধ্যে খুব ভালোভাবে আটকে যাবে। তো আমি গামটি লাগিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এখানে দেখুন আমি এই এলইডি স্ট্রিপটি খুব সুন্দরভাবে আগে যেভাবে ছিল ওইভাবে লাগিয়ে দিয়েছি। এখন আমি এখানে গ্লাসটি এবং কভারটি লাগিয়ে আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি। দেখুন তো ভিউয়ার্স, আমার প্যানেলটি ফিটিং হয়ে গেছে। এখন আমি এই প্যানেলটি আপনাদের জ্বালিয়ে দেখাবো। এজন্য আমাকে ড্রাইভার সার্কিটটি কানেকশান করতে হবে। তো আমি কানেকশানটি করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এখানে আপনারা অবশ্যই একটা বিষয় লক্ষ্য করবেন। এই যে জ্যাকটিতে একটা এরর চিহ্ন দেখা যাচ্ছে এবং ড্রাইভার সার্কিট থেকে আসা ওটির মধ্যেও সেম একটি এরর চিহ্ন দেখা যাচ্ছে। এই এরর চিহ্নের সাথে আপনারা এরর চিহ্নে কানেকশানটি করবেন, তা না হলে এটি নেগেটিভ এবং পজিটিভ উল্টা হয়ে যাবে, ফলে প্যানেলটি আর জ্বলবে না। তো আমি এখন ড্রাইভার সার্কিটে এসি লাইনটি দিব। দেখুন লাইটটি কিভাবে জ্বলে। আমি এসি লাইনটি কানেকশান করে নিয়েছি, লাইনটা দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে এই এলইডি প্যানেলটি জ্বলতেছে। এটা হচ্ছে একটি সিলিং এলইডি প্যানেল। তো এই প্যানেলটির আসলে লেসগুলি যখন নষ্ট হয়ে যায় তখন আপনারা এরকম বিভিন্ন নষ্ট হয়ে যাওয়া এলইডি টিউবলাইট থেকে অথবা স্ট্রিপ লাইট থেকে আপনারা এই এলইডি স্ট্রিপগুলি খুলে নিয়ে এভাবে সংযোগ করেই আবার নতুনের মতো জ্বালাতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।